আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমি কয়েকদিন পর পর আপনাদের সামনে উপস্থিত হই অল বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের সামনে আসি, কয়েকদিন পর পরই আসি হাঁস, মুরগি, গরু, ছাগল অর্থাৎ গৃহপালিত পশু সম্পর্কে কিছু আলাপ আলোচনা করি আপনাদের সামনে। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে দর্শক বন্ধু, পুরাতন দর্শক বন্ধু যারা আছেন আপনারা সকলেই জানেন যে আমি ছোট একটা গাভীর বাছুর পালি, অর্থাৎ মেয়ে বাছুর, একটা গাভীর বাছুর, মেয়ে বাছুর, আমি মেয়ে বাচ্চা একটা পালি। তো পুরাতন যারা আছেন, যারা অনেক আগে থেকে চ্যানেলটা দেখে আসতেছেন তারা অবশ্যই জানেন, নতুন যারা তারা হয়তো জানেন না। তো ওই বাছুরটা আমি, আপনারা সকলেই জানেন যে 26,000 টাকা দিয়া একেবারে পিচ্ছি, একবারে ছোটো, একবারে দুর্বল নর্মাল একটা বাছুর এনেছিলাম। তো এই বাছুরটা আপনাদেরকে 10 দিন, 15 দিন, 1 সপ্তাহ পরপরই আপনাদেরকে আমি দেখাই কি খাওয়াইতেছি, কি করতেছি, কেমনে ঘাস পানি দেই, কেমনে ছানা খাওয়াই, কেমনে কীভাবে কি করি, বিস্তারিতটা আপনাদেরকে জানিয়ে আসি। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আসলাম ওইসব ব্যাপার বিষয় তুলে ধরার জন্য আর জানানোর জন্য, কেমনে গরু পালতে হয়, মানে দেখে আপনারা যাতে আইডিয়া করতে পারেন যে ওইভাবে গরু পালতে হয়, ওই সময়ে ওইগুলা খাওয়াইতে হয়। তো ওই গরুটাকে আমি আজকে 2-2.5 মাস হয়ে যায় পালতেছি। তো পালাতে দেখা গেছে যে মোটামুটি হ্যাঁ আগে এসছে, আমার কাছে মোটামুটি একটু ভালোই লাগে। তো আপনাদেরকেও আজকে দেখামু যে কীরকম হইল গরুটা। তো এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে কয়েকদিন, আজকে 10-15 দিন যাবৎ আপনাদের সামনে গরুটা নিয়ে আসি না, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আসতে পারতেছি না, সময়ের অভাবে। তো আজকে ভাবলাম যে আমার দর্শক বন্ধুরা যে আছে, যারা নিয়মিতভাবে দেখে, তাদেরকে তো দেখানোর দরকার, ওই হিসাবে আজকেও আপনাদের সামনে উপস্থিত হলাম। তো 10-15 দিনের ভিতরে যে আমি কি খাওয়াইছি, মেডিসিন যে কি খাওয়াইছি, ওই প্রসঙ্গেও কিছু আলাপ আলোচনা করার দরকার মনে করতেছি, জানাইতে চাইতেছি আপনাদেরকে। তো ওই 10-15 দিনের মধ্যে 1 সপ্তাহে আমি একটা মেডিসিনের ডোজ করছি। কি মেডিসিনের ডোজ করছি? টিএমবি ব্যাট, এসকেএফ কোম্পানির ভেটেরিনারি ডিভিশনের যে টিএমবি ব্যাট বুলাস আছে, ওই বুলাস আমি 7 দিনে 7টা বুলাস খাওয়ানো হয়েছে বা খাওয়াইছি। তো এখন 7 দিনে যে 7টা বুলাস খাওয়াইলাম, কেন? টিএমবি ব্যাট ছাড়া কি অন্য কোনো ঔষধ ছিল না মার্কেটে? ফার্মেসিতে কি অন্য ভিটামিন ছিল না? ওই টিএমবি ব্যাট খাওয়াইতে গেলাম কেন? ওই প্রশ্নটা কিন্তু আপনাদের ভিতরেও জাগে, ওই জন্যই এই বিষয়টা আমি তুলে ধরতেছি। তো প্রতিদিন একটা 7 দিনে 7টা টিএমবি ব্যাট খাওয়ানো হয়েছে। তো টিএমবি ব্যাটের ভিতরে 1-এর ভিতরে 7, অর্থাৎ 7টা খনিজ পদার্থ দিয়া ওই টিএমবি ব্যাটটা তৈরি হয়েছে। এখন মনে করেন আমার গরু যে দুর্বল, যে ছোট বাছুর, যে দুর্বল বাছুর, এই ক্ষেত্রে কিন্তু 7 প্রকার ভিটামিনই তার প্রয়োজন। এখন ভাগে ভাগে যদি আমি খাওয়াইতে যাই তাহলে অনেকটি টাকার দরকার, দ্বিতীয়তে অনেক সময়ের দরকার। টাকাটা বড় কথা না, জিনিস বাঁচাইতে হইলে তো টাকা লাগবেই, জিনিসের যা প্রয়োজন, যা চায় তা তো দিতে হবেই, দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সময়ও লাগবে। 7 ধরনের 7টা আইটেম, 7টা ভাগে ভাগে যদি আইনা খাওয়াই তাহলে সময়ের দরকার এবং কি টাকার দরকার বেশি, শ্রম দিতে হবে। তো ভাবলাম যে 7টা আইটেম যেহেতু একটার ভিতরে, তাহলে একটাই নিয়ে যাই, তাহলে আর 7টারে নিয়ে টানা আসলা করতে হইল না, টাকার পরিমাণও কম লাগতেছে, ডোজ আমার টিকেই হইতেছে, আর সকল কিছুই পাইতেছে একটার ভিতরে। 7টা খনিজ পদার্থ পাইতেছে, যেমন কপার, কোবাল্ট, আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, এরকমভাবে সোডিয়াম, এরকমভাবে 7টা আইটেম ওই দেওয়া আছে ওইটার ভিতরে। ওই স্বার্থে আমি ওই টিএমবি ব্যাট বুলাস 7 দিনে 7টা
খাওয়াই দিছি। তো 7 দিনে যে 7টা বেড টিএমবি বেড বুলাস খাওয়ানো হইল, খাওয়ানিতে যে গরুটা কীরকম হয়েছে গরুটা তো দেখার দরকার। তো চলেন বন্ধুরা গরুটা দেখে আসি। তো বন্ধুরা দেখলেন, দেখে আসলাম আমরা সকলেই গরুটারে বাছুরটারে দেখে আসলাম। দেখাতে আপনাদের কাছে কীরকম লাগলো? আগের চেয়ে কি ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে, আমার চোখেই লাগতেছে। আপনাদের চোখেও অনেক অবশ্যই বাঁচবে যে আগের চেয়ে কতটুক ডেভেলপ, কতটুকু কীরকম সুন্দর হয়েছে। আগের চেয়ে অবশ্যই ভালো হয়েছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। পেটটা হালকা একটু বড় হয়েছে, ওইটাও ছোটো হয়ে যাবে আস্তে আস্তে করিয়া। আর এই টিএমবি বেড বুলাস যে খাওয়ানো হয়েছে গরুটারে, টিএমবি বেড বুলাস খাওয়ানোতে কিন্তু যেটুকু হওয়ার কথা ছিল ওইটুকু কিন্তু হয়েছে না। কেন ওইটুকু না হওয়ার পিছনে কারণটা কি? ওই যে ঠান্ডার কারণে, মানে ঠান্ডা পড়ে গেছে, তো ওই জন্য এতটুক পর মানে যতটুক দেখানোর কথা ছিল, উপরে দিয়ে প্রকাশ পাওয়ার কথা ছিল, এটুকু হয়েছে না। না হওয়ার পিছনে কারণ ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য এইটুকু দেখাইতে পারছে না। মেডিসিনটা যতটুকু দেখানোর কথা ছিল অতটুক দেখাইতে পারছে না। এরপরও এরকম একটা ঠান্ডার দিনে যে এরকম হবে বা এরকম হয়েছে, এটাই কিন্তু এটার জন্য এনাফ। তো দর্শক বন্ধুরা, বিশেষ আর কি বলবো, আজকে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি এই পর্যন্তই আলাপ আলোচনা সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।